ঘন অরণ্যের গভীরে, যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না, সেখানে ছিল এক কুটির। পুরনো, ভাঙা, অথচ ভেতরে ভরা রহস্য। সেই কুটিরের অধিবাসিনী মানুষ তাকে ডাকতো ডাইনি, ভয় আর ঘৃণার প্রতীক মনে করে। কেউ তার চোখে তাকাতে সাহস পেত না, কেউ তার কাছে আসতো না। কিন্তু তার অন্তরে ছিল না কোনো অভিশাপ, ছিল কেবল একাকিত্বের দীর্ঘস্রোত। যেন শত নদী শুকিয়ে গেছে আর সে বসে আছে মরুভূমির তীরে। প্রতিদিন সে তাকিয়ে থাকতো আকাশে, চাঁদের আলোয় স্নান করত তার কালো চুল, আর চোখের গভীরে জমতো অদৃশ্য অশ্রু। সে জানতো মানুষ তাকে ভয় পায়, কিন্তু কে জানে তার বুকের ভেতরেও এক হৃদয় আছে, যেখানে ভালোবাসার ক্ষুধা জেগে ওঠে বারবার। অরণ্যের গাছেরা তার সঙ্গী, বাতাস তার সঙ্গে ফিস ফিস করে গান গায়। পাখিরা তার কাছে ভয় পায় না, কিন্তু মানুষের কাছ থেকে সে কেবল পেয়েছে ঘৃণা আর তিরস্কার। তবু মাঝে তবু মাঝে মাঝে সে নিজের ডায়েরিতে লিখত, ভয়ের বদলে ভালোবাসা। আমি কি কখনো কারোর হৃদয় খুঁজে পাবো ঘৃণার বদলে আকাঙ্ক্ষা? নাকি এ জন্ম আমার নিয়তি কেবল নিঃসঙ্গ অন্ধকারে হারিয়ে যাওয়া? চাঁদের আলোয় সে গুনগুন করে গান গাইত, তার কণ্ঠে ভেসে যেত অরণ্যের গভীরে, যেন নিঃসঙ্গ রাতের বুকে কেউ ফিসফিস করে বলে, তুমি একা নও। কিন্তু সে জানতো না, অরণ্যের বাইরের পৃথিবীতে এক যুবক ঘুরে বেড়াচ্ছে, যে শীঘ্রই তার নিঃসঙ্গতার রাত ভাঙাবে।